আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ব্লগে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজিরগর পাখি। আপনারা কম বয়সে ব্রিডিং করালে কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং আপনারা বাজিরগর পাখি প্রাপ্তবয়স্ক হয়ে যে ব্রিডিং যদি করেন সেক্ষেত্রে কী কী লাভবান হবেন। সো এই ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে দেখবেন। খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে, সেটা হচ্ছে বাজিরগর প্রাপ্তবয়স্ক হয়ে যদি ব্রিডিং করান সেক্ষেত্রে আপনারা কি কি বেনিফিট পাবেন এবং আপনারা যদি কম বয়সে পাখিকে ব্রিডিং করান সেক্ষেত্রে আপনাদের নিজের পাখিকে আপনারা নিজেই খুন করার সামান বা মেরে ফেলার সামান হবে। তো আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেল পাখি, 4 মাস বয়স। এই 4 মাস বয়সে যদি আপনারা আপনার পাখিকে ব্রিডিং করান, হ্যাঁ এদেরকে দিলে এরা ব্রিডিং করালেই এরা ব্রিডিং করবে। এদের যদি দেন আপনারা জোড়া করে দেন, এরা কিন্তু দিলাওয়ার সাথে সাথে কিন্তু এরা জোড়াও হবে এবং এদের ডিম বাচ্চা করাও শুরু হবে। তো আপনারা অনেকে আমাকে বলে ভাই আমি দিছি আমার ওরা ডিম পাড়তেছে, তো আমি কি করব? করণীয় তো কিছু নাই, কিন্তু আমি যেটা বুঝি যে আমরা মনে হয় নিজে থেকে আমাদের পাখিগুলোকে আমরা আমাদের ক্ষতি টেনে নিয়ে আসি বা মেরে ফেলি। কম বয়সে পাখি ব্রিডিং করালে যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে যেমন এইটা হচ্ছে 6 মাস, দেখেন এর এখনও কিন্তু নাকটা দেখেন, নাকের কালারটা কিন্তু এখনও ব্রিডিং মুডে আসেনি। তো আমি এর আগে একটা ভিডিও দিছিলাম ছেলে মেয়ে চেনার বিষয় নিয়ে, তো ওই ভিডিওরই কিছু একটা ক্লিপ থেকে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ভিডিওটা আপনারা যারা মিস করছেন আবারও দেখবেন, আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। কিন্তু আপনাদেরকে আমি যেটা বলতে চাই যে সাধারণত কম বয়সে এই যে 4 মাস বা 6 মাসেও কিন্তু এদের দেখেন চোখের রিং আসে নাই বা ব্রিডিং মুডে আসেনি। তো আপনাদেরকে এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে 4 থেকে বা 6 মাসের মধ্যে দিলে কিন্তু পাখিকে দিলে পাখি কিন্তু ডিম বাচ্চা করবে বা ও ডিমে যাবে, ডিম পাড়তে যাবে। আর ডিম পাড়তে গেলে সর্বপ্রথম যে সমস্যার সম্মুখীন হয় সবাই, সেটা হচ্ছে এগ বাইন্ডিং। এগ বাইন্ডিং কি আসলে এই ভিডিওতে আমি বিস্তারিত কিছু বলবো না। এগ বাইন্ডিং এমন একটা সিরিয়াস ব্যাপার, এটা নিয়ে আমি স্পেশালভাবে ওর জন্যই একটা ভিডিও তৈরি করব। আপনারা কিভাবে ওখান থেকে উদ্ধার পাবেন এবং কিভাবে আপনারা ওখান থেকে মুক্ত হবেন। এটা হচ্ছে 8 মাসের একটা ছেলে, এইটা হচ্ছে একদম প্রাপ্তবয়স্ক। একদম এই 8 মাস থেকে 12 মাসের পাখি যেগুলো আসবে এই ক্ষেত্রে পাখি আপনারা কিনবেন এবং এই বয়সের পাখিগুলো আপনারা যদি ব্রিডিং করেন আমি আশাবাদী যে আপনারা ওখান থেকে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এখানে কোনো রকমের কিন্তু নাই। কিন্তু আপনাদেরকে বলবো যে প্রাপ্তবয়স্ক না হয়ে যদি আপনারা আপনার পাখিকে ব্রিডিং করান সেক্ষেত্রে কি কি ক্ষতির সম্মুখীন হইতে পারেন। সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কোনো মাইন্ডে নেবেন না বা এই কথাটাকে অন্যভাবে নেবেন না, আমি জাস্ট শুধু এটা বলি। আর আমাকে যদি কেউ পাগল বলে আমি পাগল, সমস্যা নাই। কারণ হচ্ছে আমি সবসময় আমাদের মানুষের সাথে ফিল করি যে পাখিদের কি, যে আপনাদেরকে এখন একটা কথা বলবো সেটা হচ্ছে যদি আপনারা 18 বছর আগে বা ছেলেদের 21 বছরের আগে যদি একটা ছেলে মেয়েকে বিয়ে দেন, ওরা কিন্তু আনমেচুরিড হওয়ার কারণে কিন্তু ওদের মধ্যে কিন্তু দেখা যাবে যে অনেক সমস্যা তৈরি হয় এবং আপনারা সব কিছু জানেন। এটার নিয়ে আমি আসলে বিস্তারিত কিছু বলতে চাই না। পাখির ক্ষেত্রেও সেম, আপনারা যদি 4 মাস বা 6 মাসের পাখিকে আপনারা ব্রিডিং করান ওরাও সেম সমস্যায় ভুগবে। আনমেচুরিড হওয়ার কারণে ওই পাখিটা আপনার ঠিক মতন ডিম বাচ্চা করবে না। ওই পাখিটা থেকে আপনারা সঠিক পরিমাণে কিন্তু কোনো রকমেরই আপনারা রেজাল্ট পাবেন না। যেটা হয় কি 2টা বাচ্চা হবে বা একটা বাচ্চা হবে, ডিম পারবে, ডিম পারতে যে এগ বেন্ডিং হবে, তারপরে আরও অনেক সমস্যা দেখা দেয়। বা ডিম বাচ্চা ফুটেলেও বাচ্চাকে মানুষ করতে পারবেন না, কারণ ওর তো ম্যাচুরিটি আসেনি। তো আমার মতে এই যে আপনারা দেখতেছেন 12 মাস বয়সের, আমি সাধারণত আমি যখন ব্রিডিং শুরু করি সেটা হচ্ছে 12 মাস বয়সে শুরু করি। আর এইটা হচ্ছে 20 মাস বয়সের পাখি। আপনাদেরকে বড় পাখি নিতে বলছি বলে 20 মাসের পাখি নেওয়া যাবে না, এটা কিন্তু রিজেক্টেড। এটাও আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। অনেকে ভাববে যে নীল কালারের চলে আসছে, এই যে নাকের ওপরে নীল দেখেন, এটা কিন্তু আমার রিজেক্টেড পাখি। আর এই রিজেক্টেড বলতে কি এ আসছে, কিন্তু এর থেকে আপনারা কোনো রকমের বেনিফিট পাবেন না। আপনাদেরকে যদি ম্যাচুইড কিনতে বলি সেই ক্ষেত্রে যদি আপনারা এটা কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এদের কাছ থেকেও রেজাল্ট পাবেন না। না আপনারা 4 মাসের বয়সের পাখিকেও পাবেন, 4 থেকে 6 মাসেরও পাবেন না। আপনারা সবচেয়ে বেস্ট
রেজাল্ট পাবেন সেটা 8 মাস থেকে 12 মাসের মধ্যে যে পাখি এই বয়সের পাখিগুলো যদি আপনারা ব্রিডিং করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। এইটা যেমন হচ্ছে দেখেন, একদম দেখেন এর নাকের উপরের কালারটা দেখেন, এটাও দেখলে অনেকে ভাববে যে সিনিয়র পাখি নিচ্ছি বা অ্যাডাল্ট পাখি বড় পাখি নিচ্ছি এটার থেকে রেজাল্ট পাবো, এখান থেকেও কোনো বেনিফিট পাবেন না। এখন আপনাদেরকে যেটা বলি, আপনারা যেমন 4 থেকে 6 মাসের পাখি থেকে যেমন রেজাল্ট পাবেন না, আবার 20 মাস প্লাস হইলেও কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। তো এই হচ্ছে আমি বাজিগর পাখি, আপনারা বাজিগর পাখিকে চাইলে কয়েক বছর ব্রিডিং করাইতে পারবেন, কিন্তু যে একদম ভালো রেজাল্ট করে, যারা আর কি নতুন শুরু করতেছেন পাখি পালন বা তাদের ইচ্ছা আছে আমি বড় খামার করব, তাদের ক্ষেত্রে এটা খুব সেন্সিটিভ জিনিস। আপনারা এই 2 বয়সের পাখি দিয়ে যদি পাখি পালন শুরু করেন, আমি আশাবাদী আপনারা কখনোই সফলতা পাবেন না, ভালো রেজাল্ট পাবেন না। তার তো আমি সম্পূর্ণ লজিক বলে দিলাম। যেমন এই পাখিটা ম্যাচুর, তার কারণে এরা যে মিটিং করতেছে এদের মিটিংটাও কিন্তু সাকসেস। যখন আনম্যাচুর হবে বা বয়স কম 4 মাস, সেটার কিন্তু যখন ফার্টিলিটিও কিন্তু খুব কম আসবে, কারণ ও জিঙ্ক যে পার্সেন্টেজটা ওটা কিন্তু অত স্ট্রং না, যার কারণে কিন্তু ওরা ওই পরিমাণে ভালো রেজাল্ট হবে না। তো আপনাদেরকে হয়তো আমি বুঝাইতে পারছি। যেমন এই পাখিটা দেখেন, আমার এই পাখিটা ফুল ম্যাচুরড হওয়ার কারণে এদের মিটিংটা দেখেন, মিটিংটা কিন্তু সাকসেস মিটিং। আর মিটিং সাকসেস হবে কিভাবে, বা আপনারা একটা পাখি মিটিং সাকসেস বুঝতে পারবেন কি কি পদ্ধতিতে, তো এইটার উপরে আমি হয়তোবা নেক্সটে আপনাদেরকে বুঝাবো। আপনারা এই সিমটম বা এই লক্ষণগুলো দেখলে বুঝবেন যে পাখিটার আপনার মিটিং একদম সাকসেসফুল হয়েছে। তো আসলে এক ভিডিওতে এত কিছু বলা পসিবল না। তো আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই আমি, যে আপনি যখন প্রাপ্তবয়স্ক হয়ে পাখিকে ব্রিডিং করাবেন সেক্ষেত্রে কিন্তু পাখির থেকে অনেক প্রকার ভালো বেনিফিট পাবেন। পাখিটা যখন 5টা 6টা করে বাচ্চা দিবে তখনও কিন্তু পাখিটা দুর্বল হয়ে পড়বে না। আমি মনে করি যে এই ক্ষেত্রে আপনারা যখন একটা প্রাপ্তবয়স্ক পাখিকে ব্রিডিংয়ে দিবেন সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন এতগুলো ডিম পাড়ার পরেও কিন্তু ওর মধ্যে ক্লান্তির ছাপ আসবে না, বা এতগুলো বাচ্চা মানুষ করার পরেও ক্লান্তির ছাপ আসার কোনো চান্স নাই। কিন্তু একটা কম বয়সে পাখিকে আপনি যখনই দিবেন ও কিন্তু ওইটা লোড ও নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে ও নানান প্রবলেমে পড়বে। তার মধ্যে সবচেয়ে বড় প্রবলেম যেটা আমার কাছে এগ বেন্ডিং, যেটা নিয়ে সবাই ভুগে এবং আমি সবাইকে হেল্প করি। তো তাদের উপরে নিয়ে আমি চেষ্টা করব যে এগ বেন্ডিং নিয়ে আপনাদেরকে আলোচনা করার। আর তারপরেও আপনাদেরকে যেটা বলতে চাই, আপনারা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা যাদের ইচ্ছা আছে, তারা প্লিজ আমার মতে আপনারা 8 মাস থেকে 12 মাসের বয়সের যে পাখিগুলো আপনারা অবশ্যই নিজের বাসায় ছোট থেকে বড় করবেন, এবং 8 থেকে 12 মাসের মধ্যেই মনে হলে আপনারা সেই সময় ব্রিডিংয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন, পিছু ঘুরে দেখতে হবে না। কেন সফলতা পাবেন তার লজিক তো আপনাদেরকে আমি বলে দিলাম। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি আমার এই চ্যানেলে দেখে নতুন ভিউয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি পেজে আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলোয়ার বাটনটা অন করবেন। তার পাশাপাশি আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যদি আমার এই ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে যে না উপকারে লাগবে বা কারো দেখলে সে অনেক কিছু জানতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে জানিয়ে দেবেন বা ইনবক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আপনাদেরকে হয়তোবা আমি অনেকটা বুঝাইতে পারছি যে আপনারা কম বয়সে পাখি ব্রিডিং করালে কি কি সমস্যা পড়বেন, আর প্রাপ্তবয়স্ক পাখির যদি ব্রিডিং হয় সেক্ষেত্রে থেকে কি কি সুফল পাবেন। তো আমার মতে হচ্ছে মানুষের ক্ষেত্রে যেরকম একটা ম্যাচুরিড কাপল যেরকম তাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয় বা তারা দায়িত্বশীল হয় বাচ্চা মানুষের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আমি পাখির ক্ষেত্রেও সেম বলি। এটাতে হয়তোবা অনেকে অনেক মাইন্ডে নিতে পারে, কিন্তু মাইন্ড না ভাই। আসলে আপনি যদি এইভাবে ফিল করেন কোনো ব্যাপারে নিয়ে যে এরা তো অবলা প্রাণী, এরা তো বলতে পারে না, কিছু জানতে পারে না, কিন্তু আমরা তো নিজের সাথে আমরা আমাদের পাখিগুলোকে ভাই মেরে ফেলতে পারি না। কারণ আমরা যদি আমার পাখির ম্যাচুরড হয়নি, পাখির বয়সও নেই, সেই পাখিকে যদি আমি ব্রিডিংয়ে দিই, ওদেরকে ব্রিডিংয়ে দিলে ওরা ব্রিডিং করবে, ওদেরকে হাড়ি রাখি দিলে হাড়ি করবে, কিন্তু ওখান থেকে সাকসেস হবে না। তো আমি মনে হয় অনেকটা আপনাদেরকে বুঝাইতে পারছি। আর আরেকটা জিনিস অনেকেই আমাকে বলে যে ভাই আমি আমার পাখিগুলো আমি দিচ্ছি যে আমার পাখিগুলো 7টা 8টা ডিম পারতেছে কিন্তু বাচ্চা ফুটতেছে 3টা 2টা। আসলে ও তো ম্যাচুরড বাবা মা না, ম্যাচুরড প্যারেন্টস না, যার কারণে কিন্তু ও 7টা 8টা বাচ্চা তুলতে পারতেছে না। আর আমাকে অনেকে বলে ভাই আপনি কিভাবে 7টা 8টা বাচ্চা তুলতে পারেন। ভাই আমি আমার পাখিকে ছোট থেকে একদম 8 মাস 1 বছর পালি, তারপরে আমি ব্রিডিংয়ে দিই।
যার কারণে ওরা 7-8টা বাচ্চা তোলার পরেও কিন্তু ক্লান্তির কোনো ছাপ আসে না। যেমন এই পাখিটা দেখেন, এই পাখিটা একদম এই যে আপনাদের যে বয়সের বললাম ওই বয়সেরই কিন্তু এইটা, এবং দেখেন ম্যাচিউরড বাবা, যার কারণে এই নিয়ে এসে খাওয়াচ্ছে। আর আনম্যাচিউরড বাবা যখন হবে সেক্ষেত্রে তো দায়িত্বটা নিতে পারবে না, এটাই স্বাভাবিক জিনিস। তো আপনাদেরকে হয়তোবা এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি, ব্যাপারগুলো অনেক ছোট ছোট, কিন্তু ছোট ছোট জিনিস যখন আপনি ঠিক করবেন তখন ইনশাল্লাহ ছোট ছোট জিনিস ঠিক যখন হয়ে আসবে তখন আপনারা বড় সফলতা পাওয়ার অনেকটাই চান্স থাকে। কিন্তু ছোট ছোট জিনিসগুলো থেকেই কিন্তু বড় সফলতা পাওয়ার অনেক বাধা তৈরি হয়। আপনাদেরকে হয়তোবা আমি বুঝাইতে পারছি। আর আপনারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা দেখলেন মনোযোগ সহকারে দেখলেন, আমার এই চ্যানেলটা কিন্তু ভাই যারা পাখি প্রেমিক বা পাখির প্রতি অনেক ভালোবাসা, পাখির ব্যাপারে অনেক কিছু জানতে চায় তাদের জন্যই বেশি বেশি করে আমি ভিডিও তৈরি করি। আমি সব কিছু চেষ্টা করি, আমার যে এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করি, এটা কিন্তু ভাই আমার কোনো বইয়ের কথা না বা আমার বানানো কথা না, আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি এবং আমি কিন্তু যাই বলি ভাই যুক্তি সহকারেই বলি। তো আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, জানি শুনে আপনারা আপনাদের পাখিগুলোকে মেরে ফেলবেন না বলতে, আপনারা যদি 4 থেকে 6 মাসের বয়সের মধ্যে পাখি ব্রিডিংয়ে যায় বা মুডে আসেনি, সেক্ষেত্রে যদি আপনারা পাখিকে ব্রিডিং করান সেক্ষেত্রে ভাই আপনারা নিজের পাখির ক্ষতি টেনে নিয়ে আসবেন। আর আপনারা যদি একটু ধৈর্য ধরে 8 মাস থেকে 12 মাসের পাখিকে ব্রিডিং করান সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বললাম আপনাদের পাখি থেকে আপনারা অনেক ভালো সফলতা পাবেন। এবং এই 2 মাসে অপেক্ষা করার কারণে আপনারা দেখা যাচ্ছে যে 3টা বাচ্চার জায়গায় 6টা বাচ্চা পাবেন, যদি আপনারা ঠিক মতন গাইডলাইন দেন বা ঠিক মতনভাবে ওদের পরিচর্যা করেন। এবং বাজিরগর পাখির পরিচর্যা নিয়ে, খাওয়া নিয়ে, রেস্ট নিয়ে এবং পাখির খাঁচা ডাল যা আছে সব কিছু A to Z নিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করছি। আপনারা আমার যদি ফেসবুকে দেখেন ওখানেও প্লে লিস্ট বানানো আছে এবং ইউটিউবেও সুন্দরভাবে প্লে লিস্ট বানানো আছে বাজিগর পাখির উপরে। সো আপনারা ওখানে গেলে আমার বিশ্বাস আপনারা বাজিগর পাখির উপর অনেকটা ধারণা পাবেন, যারা নতুন পাখি পালন করে থাকেন বা যারা পাখি পালন করেন কিন্তু অনেক কিছুই জানেন না, তারাও ওখানে গেলে দেখতে পারবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আপনাদেরকে কতটুকু ধারণা দিতে পারছি। ইনশাল্লাহ নেক্সটে আপনারা আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলে। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।